আসসালামু আলাইকুম। আরএস ইঞ্জিনিয়ার্স ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। এটা শুধুমাত্র আরএস ইঞ্জিনিয়ার না, পৃথিবীতে যত রকমের ইঞ্জিনিয়ারিং আছে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি একটা সফল ইঞ্জিনিয়ার হতে চান এবং কি ভালো পজিশনে যেতে চান এবং নিজে অনেক কিছু করতে চান, তাদের প্রত্যেকের প্রয়োজন। আর এটা হলো অটোক্যাড। তো বিষয়টা জানার জন্য আপনারা ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন এবং কি যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে শুরু করা যাক। অনেকের ধারণা যে অটোক্যাড শুধুমাত্র যারা আর্কিটেক্ট এবং কি সিভিল ইঞ্জিনিয়ার এবং কি এই রিলেটেড যারা ইঞ্জিনিয়ার এবং কি যারা বড় বড় ডিজাইনার তাদেরই শুধু প্রয়োজন হয়, অন্য কারোর প্রয়োজন হয় না। এই জিনিসটা আসলে যারা ভেবে থাকে তারা আসলে অনেক ভুল জেনে আসছেন এতদিন। অটোক্যাড এমন একটা জিনিস, আপনি প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিং এবং ইঞ্জিনিয়ার ছাড়াও যারাই উচ্চ শিক্ষিত বলেন, বিভিন্ন আপনি যদি বড় একটা পজিশনের ম্যানেজার হতে চান, একটা ডিরেক্টর হতে চান, বা যে কোনো একটা পজিশনে যেতে চান, বা আপনি আপনার দায়িত্ব, আপনি ধরেন যে একটা আপনার প্রজেক্ট ইঞ্জিনিয়ার, আপনার ধারণা যে আমি তো ডিজাইনার না, আমার তো অটোক্যাড প্রয়োজন নাই, তাহলে দেখবেন কোনো এক সময় যখন আপনার কাঁধে অনেক দায়িত্ব পড়ে যাবে সেই সময় দেখবেন যে অটোক্যাড আপনি করতে না জানলেও অটোক্যাডটা অন্তত পক্ষে খুলে আপনার ড্রয়িংগুলো দেখতে হয়। কারণ ইদানিং এমন বড় বড় কিছু ডিজাইন আছে, ড্রয়িং আছে, যেমন একটা ইন্ডাস্ট্রির যারা মাস্টার প্ল্যান থাকে, এই ড্রয়িংগুলো তো প্রিন্ট করা সম্ভব না, করলেও খণ্ড খণ্ডভাবে অনেকগুলো প্রিন্ট করতে হয়। এই জিনিসগুলো শুধুমাত্র অটোক্যাডেই দেখতে হয়। আর আপনি যদি অটোক্যাডের কাজটা না জানেন, বেসিক কাজগুলো না জানেন, তাহলে আপনি এই ড্রয়িংগুলো বুঝবেন না। তার মানে আপনাকে একটা জায়গা থেকে থেমে থাকতে হবে। আর এই জন্য অটোক্যাডটা এত প্রয়োজন। ধরেন যে আপনি একটা সিভিল ইঞ্জিনিয়ার নন, ধরেন আরএসি ইঞ্জিনিয়ার জাস্ট। আমরা তো অনেকেই যারা পলিটেকনিক্যালে পড়াশোনা করি এবং কি ইঞ্জিনিয়ার বিএসসি ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করি, দুটার ক্ষেত্রে আমি প্রধানত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কথাই বলি, যারা বিএসসি ইঞ্জিনিয়ার তারা এই বিষয়টা আসলে জানে। তো অনেকের ধারণা আমরা তো ভাই কোনো বিল্ডিং এর ডিজাইন করবো না, ড্রয়িং করবো না, তাহলে আমরা কেন অটোক্যাড শিখবো? তাহলে ভাই আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, তাহলে আপনি ড্রয়িং করবেন না, ডিজাইন করবেন না, তাহলে আপনার ক্লাস 8-9 জ্যামিতি বক্সের সাথে চাঁদা, বিভিন্ন টি স্কোয়ার, সেড স্কোয়ার বা স্কেল কেন কিনছেন? এর তো কোনো প্রয়োজন ছিল না। বিষয়টা আপনি বুঝছেন? তাহলে যারা আর্টসে পড়ে তাদের তো কোনো স্কেলের প্রয়োজন ছিল না, মানে তাদের কোনো প্রকার ড্রয়িংই প্রয়োজন ছিল না। আমরা চতুর্ভুজ আঁকাইছি, সরল রেখা, বিভিন্ন কিছু, ত্রিভুজ আঁকাইছি, এইসব তো তাদের প্রয়োজন ছিল না। এটা কেন তাদের দিছে? এটা একটা বেসিক নলেজ। এই জিনিসটা ছাড়া আপনি যে কোনো টাইপের কাজ করতে গেলে আপনি একটা জায়গায় থেকে আপনার গন্ডি পারাতে পারবেন না, একটা দেওয়ালের কাছে যে আপনার বাধার সম্মুখীন হবেন আর আগাতে পারবেন না। আর অটোক্যাডটা হচ্ছে এমন একটা জিনিস, আগেকার যুগে ধরেন যে 10-20 বছর, যদিও অটোক্যাড অনেক আগে থেকেই, কিন্তু বাংলাদেশে বিশেষ করে প্রযুক্তিগতভাবে অনেক পিছিয়ে ছিল। ইদানিং এখন আর মানুষ পিছিয়ে নেই, কারণ এই নেটে সার্চ দিলে অনেক কিছু পাওয়া যায়, ইউটিউবে সার্চ দিলে অনেক কিছু পাওয়া যায়, এছাড়াও বিভিন্ন ট্রেনিং সেন্টার আছে। তো সব জায়গাতে মানুষ এটা শিখে নেয়। তো আমি মনে করি অনেক স্টুডেন্টরা করে কি, এসএসসি পাস করার পরে ওই যে কম্পিউটারের একটা বেসিক কোর্সে ভর্তি হয় ট্রেনিং করার জন্য। আমি মনে করি এই ট্রেনিং করার চেয়ে আপনি একটা অটোক্যাডের ট্রেনিং করেন, আর ওটাও করেন, আপনি করতে পারেন। আপনাকে যদি দুইটা অপশন দেওয়া হয়, আপনি কম্পিউটার ট্রেনিং করবেন, 6 মাসে কোর্স করবেন, নাকি অটোক্যাড শিখবেন, আমি বলবো আপনি অটোক্যাডটা শিখেন। এটা যে কেউ ক্ষেত্রে। এর কারণ অটোক্যাড এমন একটা জিনিস, ধরেন আপনি যখন খাতা কলমে পেন্সিল এবং কি কলম দিয়ে, রং পেন্সিল দিয়ে ড্রয়িং করছেন স্কেলের মাধ্যমে, আর অটোক্যাড হচ্ছে কম্পিউটারের মাধ্যমে করবেন, জাস্ট এইটুকুই। আপনাকে যখন একটা ড্রয়িং করতে ধরবে, কম্পিউটারের মাধ্যমে একটা দাগ টানতে পারবেন, এই দাগ টানতে টানতে লাইন টানতে হবে, এই লাইনটা নিয়ে আপনি বিল্ডিং আঁকাইতে পারবেন, লাইনটা নিয়ে আপনি ইন্ডাস্ট্রিয়াল ড্রয়িং করতে পারবেন। যারা আরএস ইঞ্জিনিয়ার তারা ভিআরএফ এর ড্রয়িং করতে পারবেন, তারা চিলারের ড্রয়িং করতে পারেন, তারা ডাক্টিং এর ড্রয়িং করতে পারবেন, পাইপিং এর ড্রয়িং করতে পারবেন। আদার্স এমন কোনো জিনিস নাই যে অটোক্যাডে করা যায় না। কিন্তু আপনার একটা জিনিস কি, যে আপনার ধারণা হতে পারে আমি তো ভাই এত কিছু করবো না, তাহলে আমার তো শেখার দরকার নাই। তাহলে আপনার করতে হবে কি, আপনার ড্রয়িং করার দরকার নাই, আপনার অন্যরা ড্রয়িং করলে যাতে আপনি এটা ওপেন করে, জুম করে, একটু জুম আউট করে, বা বিভিন্নভাবে আপনি পিডিএফ করতে পারেন, এই কাজগুলো যাতে আপনি শেখা থাকে, এই জন্যই আপনার অটোক্যাড প্রয়োজন আছে।
ধরেন আপনার বিশেষ করে একটা প্রজেক্ট ইঞ্জিনিয়ার, আমি আমার নিজের অভিজ্ঞতার কথা বলি, যে আমিও যদি চিন্তা করতাম যে অটোক্যাড তো সিভিল ইঞ্জিনিয়ারদের দরকার, আমাদের তো দরকার নেই, তাহলে কিন্তু আমি ডিজাইনার পারতাম না এতদিন। আমার হতে পারে, আমার আরো অনেক ফ্রেন্ড সার্কেল অটোক্যাড শিখছে, কিন্তু তারা ডিজাইনার না। আবার বলতে পারেন তাহলে তাহলে তাদের কি কাজে লাগছে, তাদের খোঁজ নিয়ে দেখেন, তারা দেখবেন যে তাদের যে দায়িত্ব, পেশাগত দায়িত্ব, তারা অল্প দিন অনেক ভালো কিছু করতে পারছে, কারণ সে এ টু জেড সব টাইপের জ্ঞান আছে তার মধ্যে। আপনি যদি ধরেন আপনি যদি একটা অ্যান্ড্রয়েড ফোন চালাতে পারেন, তাহলে আপনি কম্পিউটার চালাতে পারেন। আপনাকে ট্রেনিং সেন্টারে কি শেখানো হয়? টাইপ করা শেখানো হয়। আপনি ভাই যে বাটনে চাপ দিবেন সেই অক্ষর তো উঠবেই, এটা তো শেখার কি আছে? হ্যাঁ, তারপরও কিছু ট্রেনিং করলে ভালো, আমি বিরোধিতা করতেছি না ট্রেনিং এর, কিন্তু যেটা আগে প্রয়োজন সেটা আগে আপনার করতে হবে, তারপর আপনি এটা করবেন। আপনি যত স্কিল বাড়াতে পারেন, যে কোনো টাইপের স্কিল বাড়াতে পারেন, এটা ক্ষতি নাই, এতে আপনার লাভ, আপনি কোনো না কোনো একদিন কাজে লাগবে, অথবা আপনার মনের তৃপ্তি পাবেন। আপনি যদি একটা চিন্তা করেন যে আপনি একটা দুশ্চিন্তায় ভুগতেছেন, কোনো কিছুতে ভুগতেছেন, আপনার টেনশন, প্রচুর টেনশন, আপনার কোনো কিছু ভালো লাগে না, আপনি ওই সময় একটা কাজ শিখবেন। এই কাজটা শিখবেন, আপনার কাজের যদি মায়ে একবার পড়ে যান, তাহলে দেখবেন যে আপনি ওখান থেকে আর বের হতে পারবেন, আপনার দুশ্চিন্তা চলে যাবে। এটা আপনার যদি বিশ্বাস না হয়, একটু ট্রাই করে দেখবেন। আপনি ধরেন বিশেষ করে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, অনেকের ধারণা যে আমি দীর্ঘদিন ধরে পড়াশোনা করে বসে আছি, আমি ফ্যামিলিতে বোঝা হয়ে আছি, এলাকার মানুষ খারাপ বলতেছে, বন্ধু বান্ধব খারাপ বলতেছে, আমি কিছুই করতে পারতেছি না। আপনাকে ভাই বলবো, আপনার টাকার ধান্দা বাদ দেন, আত্মীয় স্বজনের ধান্দা আপাতত বাদ দেন। আপনি এখন করতে হবে কি, এমন কাজ করতে হবে যে আপনি ওই একটা ওয়ার্কশপে ঢুকে যান, বা যে কোনো জায়গায় প্র্যাকটিস করা শুরু করে দেন। তাহলে আপনার হবে কি, দেখবেন যে আপনার দুশ্চিন্তা চলে গেছে, আপনার কাজের প্রতি একটা প্রেম হয়ে যাবে, কাজের প্রতি একটা ভালোবাসা জন্মাবে। আর আমি এই জন্য বলতেছি, এর চেয়ে সবচেয়ে একটা উত্তম মাধ্যম হচ্ছে যেটা আপনি ঘরে বসে শিখতে পারবেন, বিভিন্ন অনলাইনে বিভিন্ন ট্রেনিং সেন্টার আছে, অনলাইনে অনেক টিউটোরিয়াল আছে, অথবা আমিও তো অনেক টিউটোরিয়াল দিই। তো এই জিনিসগুলো দেখলে আপনারা নিজের অটোক্যাডটা শিখতে পারবেন, এটা খুবই প্রয়োজনীয়। আর অটোক্যাডটা শিখলে আমি একটা কথা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনি যদি 20 বছর চাকরি করার পরে একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে যদি আপনি 40,000 টাকা স্যালারি পান, আপনার সাথে যদি অটোক্যাডটা শেখা থাকে, অবশ্যই আপনি 60,000 টাকা স্যালারি পাবেন। আপনি যদি একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হিসেবে 2 বছর চাকরি করার পরে যদি আপনার স্যালারি 20,000 টাকা হয়, সাথে যদি আপনি অটোক্যাডটা জানা থাকেন, তাহলে অবশ্যই আপনার স্যালারি 25,000 টাকা হবে। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আপনি দুই একজনের ক্ষেত্রে অন্যরকম হতে পারে, কিন্তু দুই একজনের বিষয়ে তার চেয়ে বেশিও হতে পারে, ডাবলও হতে পারে। তো এটা নিয়ে আসলে বলার কিছু নাই, যারা জানে তাদের কি বলবেন। আর সবচেয়ে বড় কথা কি, আপনার যখন একটা অটোক্যাড কেরা কাজ করে, যারা ইঞ্জিনিয়ার তারাই, আপনার একটা ইঞ্জিনিয়ার যখন অটোক্যাডে কাজ করবে, আপনি যখন বুঝবেন না, আপনার মনের কাছে অনেক দুর্বল মনে হবে, আপনাকে অনেক ছোট মনে হবে। আপনি এই জিনিস থেকে বেরিয়ে আসা একটাই উপায়, অটোক্যাড শেখা। আপনারা চেষ্টা করবেন। সবচেয়ে ভালো হয় অটোক্যাডটা শুধু শিখলেই তো হবে না, অটোক্যাডটা আপনার ডিপার্টমেন্ট রিলেটিভ শিখলে খুবই ভালো। যেমন যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছে, তাকে মেকানিক্যাল বেসিক শিখতে পারে, যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার তারা ইলেকট্রিক্যাল বেসিক শিখতে পারে। তা এতে একটা সুবিধা হয় কি, আপনি যখন দীর্ঘদিন একটা পেশায় নিয়োজিত থাকতেন, ধরেন যে একটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, একটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, একটা আরএস ইঞ্জিনিয়ার, আপনি 10 বছর 20 বছর চাকরি করার পরে আপনার অনেক একটা ফেস বিল হোক, আপনি তখন ওই সময় পার্ট টাইম হিসেবে 2-4টা ড্রয়িং করে দিলে আপনার হাত খরচটা উঠে আসবে, একটা ডিজাইন করে দিলে আপনার হাত খরচটা। অনেকের ধারণা আছে যে আপনি অনেক কিছু শিখে ফেলছেন, আপনার একটা বন্ধু বলেন, আত্মীয় স্বজন বলেন, একটা বিল্ডিং করছে, একটা ইলেকট্রিক্যাল ডিজাইন লাগবে, আপনি কিন্তু মুখ দিয়ে বললে কিন্তু কাজ হবে না, কারণ মিস্ত্রিরা আপনার ওই মুখের কথা দিয়ে কাজ করতে পারবে না। এই ক্ষেত্রে করতে হবে কি, আপনাকে অটোক্যাডে ডিজাইন করতে হবে। তাহলে আমি বলতেছি না এটা